বাংলাদেশের মানুষজন। ইতিমধ্যে পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী ২-৩ দিনের মধ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। দেশের অভ্যন্তরে ব্যাপক বৃষ্টিপাতের কারণে ধেয়ে আসছে ভয়াবহ বন্যা। এমন অবস্থায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। অসময়ে এমন বন্যার সৃষ্টি হলে ভয়াবহ বিপদে পড়বে সাধারণ মানুষজন। এদিকে দেশের অভ্যন্তরে ব্যাপক বৃষ্টিপাতের কারণে নতুন নতুন এলাকা তলিয়ে যাচ্ছে। নদীবেষ্টিত বিভিন্ন এলাকায় পানি বাড়ার প্রবণতা দেখা গেছে। এমনকি বিভিন্ন জায়গায় বন্যার পানির কারণে নদী পাড়ের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। একই সঙ্গে দক্ষিণাঞ্চলে জোয়ারের পানির কারণে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। এমন অবস্থায়